শাল্য দৈত্যের সহিত কামদেবের যুদ্ধ। মধুর বচনে তবে কন জগন্নাথ, যুধিষ্ঠির আগে জোর করি পদ্মহাত। দ্বারকা ছাড়িয়া আমি নিকটে থাকিলে, নিবৃত্ত করিতে আসিতাম দূর্তকালে। শাল্য নামে মহাবল দৈত্যের ঈশ্বর, সসৈন্য বেরিয়াছিল দ্বারকা নগর। তব রাজ সুযজ্ঞে গেলাম যখন, সবারে পিরিল দুষ্ট করি মায়ারণ। আমার সহিত যুদ্ধ হইল বহুতর, বহু কষ্টে তারে মারিলাম নরেশ্বর। এত শুনি যুধিষ্ঠির জিজ্ঞাসিল পুনঃ, কহ শুনি দ্বারকা হিংসিল শাল্য কেন? তোমার সহিত কেন বৈরিতা হইল, কার হিত কারণ সে দ্বারকা আইল? কোন মায়া ধরে দুষ্ট কত করে রণ, বিস্তারি আমারে কহ শ্রীমধুসূদন। গোবিন্দ বলেন, শুনো পাণ্ডুর নন্দন, তব রাজ সুযোগ্য অনর্থ কারণ। শিশুপাল আমা হইতে হইল নিধন, সেই বৈরী বৃক্ষ বীজ হইল রোপণ। শিশুপাল মরণ শুনিয়া দৈত্যেশ্বর, সসৈন্যে বেরিল আসি দ্বারকা নগর। দ্বারকার লোক তার শুনিয়া আগমন, উগ্রসেন আদি সব সাজিল তখন। দ্বারকা পশিতে যত নৌকা পথ ছিল, সকল স্থানের নৌকা ডুবাইয়া দিল। লোহার কণ্টক সব পোতাইল পথে, ক্রোশেক পর্যন্ত বিষ রাখিল জলেতে। ধন রত্ন রাখিলেন গর্তের ভিতর, রক্ষক উদ্ধব উগ্রসেন নরবর। আসিতে যাইতে লোক করে নিবারণ, বিনা চিহ্নে তথায় না চলে কোনো জন। সৌভপতি আইল সে চতুরঙ্গ দলে, পৃথিবী কম্পিত হইল রণকোলাহলে। দ্বারকার চতুর্দিক রহিল বেরিয়া, বহু সৈন্য জলস্থল রহিল জুড়িয়া। দেবালয় শ্মশান পূর্ণিত কইল স্থল, এই স্থলে নিজ সৈন্য রাখিল সকল। দেখিয়া দৈত্যের সৈন্য বৃষ্ণি বংশগণ, বাহির হইল তবে করিবারে রণ। চারুদেষ্ণ শাম্ব গদ প্রদ্যুম্ন সারণ, সসৈন্যে বাহির হইল করিবারে রণ। ক্ষেম বৃদ্ধি নামেতে শাল্যের সেনাপতি, সে যুদ্ধ করিল শাল্য কুমার সংহতি। মহাবল শাম্ব জাম্ববতীর নন্দন, অস্ত্র বৃষ্টি কইল যেন জল বরিশন। সহিতে না পারি রণে ভঙ্গ দিয়া গেল, ক্ষেম বৃদ্ধি ভঙ্গ দেখি সৈন্য পলাইল। বেগবান নামে দৈত্য আছিল তাহাতে, আগু হয়ে যুদ্ধ দিল শাম্বের সহিতে। শাম্বের হস্তেতে যে মহা গদা আছিল, বেগবান তাহার প্রহারে প্রাণ দিল। দানব বিবিন্ধু নামে আসি দাঁড়াইল, নানা অস্ত্রে দুই বীরে মহাযুদ্ধ হইল। মহাবীর চারুদেষ্ণ রুক্মিণী তনয়, অগ্নিবাণে সকল করিল অগ্নিময়। সেই বাণে ভস্ম হইল বিবিন্ধ অসুর, যার ভয়ে সদাই কম্পয়ে সুরপুর। সেনাপতি পড়িল পলায় সেনাগণ, সৈন্যভঙ্গ দেখি শাল্য আইল তখন। শাল্যে দেখি কম্পিত হইল সব বীর, বাহির হইল শাম্ব নির্ভয় শরীর। নির্ভয় পাইল যত দ্বারকার জনে, আইল মকরধ্বজ রথ আরোহণে। অপ্রমতি যুদ্ধ কইল শাল্যের সংহতি, অঞ্জন পর্বত তুল্য শাল্য দৈত্যপতি। মর্মভেদী এক অস্ত্র প্রদ্যুম্ন রচিল, কবচ ভেদিয়া অস্ত্র শাল্যেরে ভেদিল। মূর্ছিত হইয়া শাল্য রথেতে পড়িল, দেখিয়া যাদব দল চৌদিকে বেরিল। হাহাকারে কাণ্ডয়ে যতেক দৈত্যগণ, ততক্ষণে শাল্য রাজা পাইল চেতন। গর্জিয়া উঠিয়া শাল্য দিলেন হুঙ্কার, পলায় যাদব দল শব্দ শুনি তার। বহু মায়া জানে শাল্য মায়ার নিদান, কামদেবে প্রহার করিল তীক্ষ্ণ বাণ। মোহ হইল প্রদ্যুম্ন মায়া অস্ত্রাঘাতে, মূর্ছিত হইয়া কাম পড়িলেন রথে। কামদেব মূর্ছা দেখি দারুক সন্ততি, রথ ফিরাইয়া পলাইল শীঘ্র গতি। ততক্ষণে চেতন পাইল মম সুত, সারথিরে নিন্দা করি বলয়ে বহুত।
কি কর্ম করিলে তুমি দারুক নন্দন? মম রথ ফিরাইলে কিসের কারণ? শাল্য দেখি তব ভয় হইল হৃদি মাঝ, সে কারণে সারথি করিলে হেন কাজ। বৃষ্ণি বংশ সমরে বিমুখ কোন কালে, কেবা অগ্রসর হয় মম স্বর জালে। সুত বলে ভয় কিছু না হয় আমার, রথেতে বহুল মূর্ছা হইল তোমার। রথি মূর্ছা দেখি রথ ফিরায় সারথি, না হয় তাহাতে দোষ আছে হেন নীতি। বিশেষ গরিষ্ঠ বাক্য শুনিয়া তাহার, ঈষৎ হাসিয়া কহে রুক্মিণী কুমার। আর কভু না করিবে কর্ম হেন মত, জীয়ন্ত থাকিতে রথি না ফিরাও রথ। বৃষ্ণি বংশে এমন কখনো নাহি হয়, কি বলিবে শুনি জ্যেষ্ঠতা তো মহাশয়। গদাগ্রজ কি বলিবে জনক আমার, তোমা হইতে বৃষ্ণি বংশে হইল ধিক্কার। পাছে পাছে শাল্য মোড়ে প্রহারিবে স্বর, পলাইয়া যাব আমি স্ত্রীগণ ভিতর। দেখিয়া হাসিবে সব বৃষ্ণি বংশ নারী, পলাইয়া গেল বলি বহু নিন্দা করি। এ কর্ম হইতে মৃত্যু শতগুণে ভালো, দ্বারকার ভার যে আমারে সমর্পিল। রাজসূয় যজ্ঞে গেল আমারে রাখিয়া, কি বলিবে তা তো এবে সকল শুনিয়া। শীঘ্র বাহুরাহ রথ দারুক নন্দন, এই ক্ষণে সৌভপুরী করিব নিধন। কামের এতেক বাক্য শুনিয়া সারথি, রণমুখে চালাইল রথ শীঘ্র গতি। ভগ্ন সৈন্য দেখিয়া কুপিল দৈত্যপতি, নানা অস্ত্র প্রদ্যুম্নে প্রহারে শীঘ্র গতি। পুনঃ পুনঃ মায়াবীর প্রহারে নানা স্বর, সব স্বর ছেদ করে কাম ধনুর্ধর। পরে ক্রোধে সম্বরারি নীল দিব্য বাণ, চন্দ্র সূর্য তেজ দেখি যাহে বিদ্যমান। অস্ত্র দেখি দেবগণ করে হাহাকার, শীঘ্র পাঠাইল তথা ব্রহ্মার কুমার। বায়ুবেগে আইলেন নারদ ঝটিতি, দেবগণ বলিল বিনয়ে কাম প্রতি। সম্বরহ এই অস্ত্র কৃষ্ণের নন্দন, এই অস্ত্রে রক্ষা নাহি পায় ত্রিভুবন। শাল্য দৈত্য রাজা কভু তব বদ্ধ নয়, সহস্তে মারিবে এরে দৈব কি তনয়। এত শুনি হৃষ্ট হইয়া তুমে অস্ত্র তুল, এসব কারণ শাল্য সকল জানিল। রণ ত্যাজি সৌভপুরে উত্তরিল গিয়া, নিজ রাজ্যে গেল তবে দ্বারকা ত্যাজিয়া।